দিয়েছে। মদনা কাকা দেখো, এটা আমার বাবা গাড়ি কিনে দিয়েছে। আচ্ছা ঠিক আছে মিষ্টি, আমি নিয়ে গেলাম। টাটা মিষ্টি। আরে মদনা কাকা, আমার গাড়িটা তো দিয়ে যাবেন মদনা কাকা। আরে মিষ্টি শোনো, গাড়ি নিয়ে গেছে তাই কি হয়েছে? কারণ আমি থাকতে তোমার কোনো চিন্তাই নেই। হয়তো ওই গাড়িটা চুরি করে নিয়ে গেছে, ওটার কত দামি হবে বা। আর ওই গাড়িটা তো বাজারে অ্যাভেলেবল পাওয়া যাবে। কিন্তু বন্ধুরা, আমি যেসব গাড়ি বানাবো সেসব গাড়ি বাজারে পাওয়া যাবে নাকি কমেন্টে কিন্তু জানাই। আজ সকালে আমার মেয়েকে আমি একটা গাড়ি কিনে দিয়েছি, সেই গাড়িটা আমার মেয়ে ওকে দেখাতে নিয়ে গেছে আর ও গাড়িটা নিয়ে চলে গেছে। তাহলে বন্ধুরা বলো, বাচ্চাদের কান্দাতে কি মদনার ভালো লাগে? আমি বুঝি না কিছু। মদনা গাড়ি নিয়ে গেছে, কিন্তু আমি ওর কাছে জীবনেও চাবো না, কারণ ওই গাড়িটি বাজারেই কিনতে পাওয়া যাবে। মদনা আমাকে ঠেটু দিতে পারে। তাই ওই গাড়িটি না চেয়ে আজ আমি আমার মেয়ের জন্য এমন একটি গাড়ি বানিয়ে দেবো কাঠ দিয়ে, যেটা দেখতে হবে একদম খুবই সুন্দর। আর বন্ধুরা, তোমাদের কিচ্ছু করতে হবে না, শুধু হাত বাড়িয়ে একটা লাইকই দিবা, আর কিচ্ছু করতে হবে না। আর এরকম গাড়ি যদি বাজারে না পাওয়া যায় তাহলে চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করবা। বাবা, এটা একদম মিনি ট্যাঙ্কের মতন গাড়ি হয়েছে, খুব সুন্দর হয়েছে বাবা।